নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই আমার চ্যানেলে। আপনাদের কাছে আমার একটাই অভিযোগ, আপনারা ভিডিও তো দেখেন, কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের একটা লাইক আমার ভিডিও করার ইচ্ছে কয়েক গুণ বাড়িয়ে দেয়। পাতিলেবুর খোসা। লেবুর খোসা দ্রুত ময়লা আর জীবাণু তাড়াতে পাতিলেবুর খোসার জুড়ি মেলা ভার। মিক্সি পরিষ্কার করতে লেবুর খোসা কাজে আসতে পারে। মিক্সির জারটি প্রথমে গরম জলে ধুয়ে নিন, তারপর লেবুর খোসা দিয়ে মিক্সির ভেতরটি ভালো করে ঘষে নিন। এতে শুধু মিক্সির দাগ নয়, গন্ধও চলে যাবে একদম। বেকিং সোডা। মিক্সি পরিষ্কার করার আরও একটি ঘরোয়া টোটকা হলো বেকিং সোডা। গরম জলে বেকিং সোডা মিশিয়ে মিক্সির জারে ঢেলে কিছুক্ষণ রেখে দিন। মিনিট 10 পরে একটি ব্রাশ দিয়ে ঘষে নিন। দাগ এবং দুর্গন্ধ দুই চলে যাবে। ভিনিগার। হেঁসেলের আরও একটি উপকারী জিনিস হলো ভিনিগার। বেসিন পরিষ্কার করা থেকে ট্যাপ পরিষ্কার পর্যন্ত ভিনিগারের ব্যবহার বহুমুখী। মিক্সি পরিষ্কার করতেও ভিনিগারের ব্যবহার করতে পারেন। ভিনিগার, লেবুর রস, নুন একসঙ্গে মিশিয়ে মিশ্রণটি মিক্সির মধ্যে দিয়ে ঝাঁকিয়ে নিন। তারপর কিছুক্ষণ রেখে ধুয়ে নিন। নিমেষে মিক্সি হয়ে উঠবে চকচকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। প্লিজ লাইক, কমেন্ট, share and subscribe.